সোনার বাংলা আর সোনা বলতে পারে না কথায় কথা বলতে সোনার বাংলা আমরা জয় বাংলা বললে এদের গাত্র গাত্রদাহ আর সোনার বাংলা কোথাকার স্লোগান কোথাকার স্লোগান আর আমি করলে বলৎকার তাই না তুমি করলে রামলীলা আর আমি করলে ক্যারেক্টার ঢিলা তুমি করলে সাধু আমি করলে চোর তাই না তুমি সোনার বাংলা বললে দেশপ্রেমিক আর আমি জয় বাংলা বললে বাংলাদেশি আগামী দিন তোমার মুখ দিয়ে জয় হিন্দু বার করবো জয় বাংলাও বার করবো বলেছি তো জয় শ্রিয়ারাম বলিয়ে ছাড়বো বলেছি নির্বাচনের আগে জয় শ্রিয়ারাম বলিয়ে ছাড়বো জয় শ্রীরাম আমরা বাংলার লোক শুনিনি শুনে রাখুন জয় শ্রিয়ারাম আমরা কথায় কথায় বলতাম সিয়াপতি রামচন্দ্র কি জয় আমরা বলতাম পবন পুত্র হনুমান কি জয় এরা বলছে জয় শ্রীরাম মানে সীতাকে বাদ মহিলা তো এদের কাছে অসম্মানের বস্তু পাত্র এদের তো মহিলারা ধর্ষিত লাঞ্ছিত বঞ্চিত নিপীড়িত অত্যাচারিত শোষিত হয়ে থাকে তাই জয় বলবে না কেন সিয়ারাম মহিলাদের সম্মান দেবে না বলছে রামের পূর্বপুরুষকে আমরা চিনি সীতার পূর্বপুরুষের কোনো ঠিক ঠিকানা নেই কেউ চিনেনা নাম বলতে পারবে না দিলীপ ঘোষ এই পার্টিকে আপনারা ক্ষমতায় আনতে চান আমি জিজ্ঞেস করতে চাই যা যে দল মা দুর্গাকে অপমান করে যে দল মাদুরকার বিরুদ্ধে অপমানজনক কথাবার্তা বলছে এই মাটিতে দাঁড়িয়ে তাকে আগামী দিন যোগ্য জবাব দেবেন কি দেবেন না আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই আর দল ভাঙিয়ে যারা ভাবছে আগামী দিন ক্ষমতায় আসবো আরে আমাদের তো পচা লোকগুলো চলে গেছে এই যে একটু আগে নাম বললো আমি নাম বলবো না চলে গেছে ওই হয় না পোকা মাকড় কীড়া মাকড় वो हमारा खेती से दूसरा खेती चला गया अच्छा है हमारा खेती शुद्ध हो गया भाई जो चला गया जो चला गया उसका जाने से आप खुश है कि नहीं जरा हाथ उठा के बताना जरा हाथ उठा के बताना आने वाला दिनों में चुनाव में इस मिट्टी का लड़का खड़ा होगा और दीदी का हाथ मजबूत करेगा जो आपके लिए काम करेगा मैं आपको वादा करके जाता हूं जो मिट्टी से बन के नेता बना है वही नागराकाटा से तृणमूल का उम्मीदवार होगा और विकास किसको बोलता है हम आने वाले दिनों में दिखा देंगे जो चला गया अच्छा हुआ कि नहीं हुआ मेरी माताओं को मैं पूछना चाहता हूं अच्छा हुआ कि नहीं हुआ भलो हुए भालो बड़ी भालो हुए चोर बेड़िए गलो बा লড়াইয়ের ময়দানে তো নেমে পড়েছি যারা ভাবছে যারা ভাবছে দেখুন আমায় কিছু বলতে হচ্ছে না মানুষের স্বতঃস্ফূর্ততা মানুষের স্বতঃস্ফূর্ততা আমি বিজেপিকে বলবো আমি বিজেপিকে বলবো একবার খালি নাগডা নাগড়াকাটা এসে মানুষের গর্জন শুনে যাও পাগলা খাবি কি ঝাঁঝেই মরে যাবি